সানায়া, এটা কি? নারকেল তেলের মুখিটা কি তুমি নিয়ে এসেছো? নিয়ে এসে তুমি কামড়াচ্ছ এটা? এটা কামড়িও না, গলায় যদি আটকে যায় দাও, আমায় দাও। এটা এটা কামড়াতে হয় না। এটা কি করেছো কামড়িয়ে তুমি? হ্যাঁ, এটা যদি গলায় তোমার আটকে যায়, দেখো তো কি করেছো তুমি। তোমার বুদ্ধি নেই, তোমার বুদ্ধি নেই। এটা তুমি কামড়ায়, এটা কামড়ায়, এটা কামড়ায়, তোমার বুদ্ধি নেই বাবু, তোমার বুদ্ধি নেই। শোনো আমার, শোনো আমার, তোমার বুদ্ধি নেই, তোমার বুদ্ধি নেই। এটা কামড়াতে হয় না, তুমি জানো না এটা কামড়াতে হয় না? এটা কামড়ালে তোমার মুখে ঢুকে যাবে না বলো? এটা মুখে ঢুকে গেলে তোমার কি হবে বলো তো দেখি, গলায় আটকে গেলে? থাক, এটা ফেলে দিই। থাক, ফেলে দাও, ফেলে দাও এটা।